এই টিকিট আছে টিকিট, টিকিট আছে টিকিট, বিপিএল এর টিকিট আছে কিন্তু লোক সংখ্যা নাই, দর্শক নাই, টিকিট আছে টিকিট, এভাবে তো মাইকিং করতে হবে শেষ পর্যন্ত। এই ছাড়া তো আমি কোনো উপায়ই দেখি না। বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা বিষয় নিয়ে খুবই ক্ষুব্ধ অনেকে দেখলাম, যে টিকিটের দাম, যেই টিকিটটা একদম সর্বনিম্ন, মানে যেটা আম জনতার, যারা একটু হাউকাউ করবে, ওখানে যে হাঁটাহাঁটি করবে, চিল্লাবে, দর্শকদের যেখানে আনাগোনা সবচেয়ে বেশি থাকে, স্ট্যান্ড টিকিট না কি জানি বলে, স্ট্যান্ড টিকিট যেটা সর্বনিম্ন টিকিট, সেই টিকিটের দাম কেন ভাই 200 টাকা হবে? এটা 50 টাকা করা যেত না? 50 টাকার টিকিট যদি 200 টাকা হয়, তো এটা তো ভাই মেনে নেওয়া যায় না। এই যে গ্যালারি, এই সব কিছু তো বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা, মানুষ যে ট্যাক্স দিছে, সেই ট্যাক্সের টাকায় তো এগুলো সব বানানো। তাহলে মানুষের জন্য এগুলো তো ফ্রি করে দেওয়া উচিত। আচ্ছা, তারপরও ধরলাম যে খরচ বরচ আছে, তো সেই হিসাবে একটা টিকিটের দাম 50 টাকা রাখা যেত, সর্বনিম্ন যে টিকিটটার কথা আমি বলতেছি না। ভিআইপি, ভিভিআইপি ওইগুলোর কথা আমি বলতেছি না, ওইগুলাতে 1500, 2500, আরও যা মন চায় 5000 পর্যন্ত রাখো, কোনো সমস্যা নেই। কিন্তু যে টিকিটটা স্ট্যান্ড টিকিট, আমাদের মতো গরিবরা বা আরও যারা আছে স্টুডেন্টরা, তারা 40-50 টাকা দিয়ে টিকিট থাকলে ওরা যে খেলাটা দেখতে পারে। এমনিতে আমাদের বিপিএল এর মধ্যে তেমন একটা দর্শক হয় না, তো সেখানে একটা টিকিটের মূল্য যদি 100 টাকার দুইটা নোট হয়, 200 টাকা হয়, তাহলে সেখানে দর্শক তো মাইক দিয়ে ডেকে ডেকে আনতে হবে। এই টিকিট আছে টিকিট, টিকিট আছে টিকিট, বিপিএল এর টিকিট আছে কিন্তু লোক সংখ্যা নাই, দর্শক নাই, টিকিট আছে টিকিট, এভাবে তো মাইকিং করতে হবে শেষ পর্যন্ত। এই ছাড়া তো আমি কোনো উপায়ই দেখি না। যেখানে সর্বনিম্ন টিকিটের দাম 200 টাকা হবে, সেখানে বাংলাদেশের মানুষ বা অনেক মানুষ তো তখন ফেসবুকে দেখবে। এখন ফেসবুকে অনেকে দেখি ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য বা কিছু ইনকামের জন্য সে কী করে, লাইভ ব্রডকাস্ট করে, সে লাইভে খেলা দেখায়। তো এটা তো ভালোই হয়। তো এইভাবে যদি করা যায়, 200 টাকা টিকিটের মূল্য যখন হবে, তখন সবাই তো ফেসবুকেই দেখবে, তখন তো আর মাঠে গিয়ে যে একটা দেখার আনন্দ, সেই আনন্দ থেকে তারা মিস হবে, আর মাঠের গ্যালারিগুলো, টিকিটগুলো, সিটগুলো সব খালি পড়ে থাকবে। দেশের জনগণের জন্য যদি আমরা চিন্তা না করি, দেশের জনগণের আয়ের ক্ষমতা, একটা স্টুডেন্ট মানুষের 200 টাকা ব্যবস্থা করা তার পক্ষে কঠিন হয়ে যায়। ঠিক আছে, এক টিকিটে হয়তো বা দুইটা ম্যাচ দেখা যাবে, কারণ দুপুরবেলা 2টার দিকে বা 2টার আগে ঢুকলে দেখা যায় যে দুইটা ম্যাচ একটানা দেখা যায়, তবে দুইটা ম্যাচ দেখার মতো মানুষের ধৈর্য থাকে না। তারপরও বলা যায় যে এই টিকিটের মূল্য সর্বোচ্চ, আমি বুঝলাম সব কিছুর দাম বাড়ছে, কিন্তু মানুষের আয় তো বাড়ে নাই ভাই। তো অনেকে আমাকে বলতে পারেন যে ভাই সব কিছুর দাম বাড়ছে, টিকিটের দাম বাড়লে সমস্যা কি? না ভাই, সব কিছুর দাম বাড়ছে কিন্তু মানুষের আয় তো বাড়ে নাই, তাহলে টিকিটের দাম বাড়বে কেন? এই হলো আমাদের দেশের অবস্থা, মানে দেশের টপ টু বটম পর্যন্ত যেভাবে দুর্নীতি চলতেছে, এর লাস্ট পর্যন্ত ক্রিকেটের যে গ্যালারি, সেই গ্যালারিতে মানুষ একটু যে খেলা দেখবে, একটু চিল্লাবে, একটু হাসি ঠাট্টা করবে, সবাইকে নিয়ে ঘুরতে যাবে, সেখানে বাংলাদেশ ক্রিকেটটাকে একটু আগায় নিয়ে যাওয়া। বাংলাদেশের প্রিমিয়ার লিগটা যদিও জঘন্য টাইপের, সেই জঘন্য বিপিএলকে দর্শকরা যখন একটু আনন্দ উল্লাস করবে, তখন এই বিপিএলের খেলাটা একটু আনন্দদায়ক হবে। নাইলে মরা মরা দর্শক না থাকলে তো ওই খেলার কোনো মজাই নাই, মরা মরা। সেই মরা মরা একটা বিপিএল এর প্রিমিয়ার লিগের যদি টিকিট 200 টাকা হয় বাংলাদেশের জন্য, তাইলে ভাই দর্শক পাওয়া যাবে না, মানুষ ওই যে ফেসবুক টিভিতে দেখবে, ঠিক আছে। তারপর বিভিন্ন আরও সাইট আছে, বিভিন্ন সাইটে খেলা দেখানো হয়, তো সেই সাইটগুলোতে দেখবে। আর মাইকিং করো এভাবে, টিকিট আছে টিকিট, টিকিট আছে টিকিট, এভাবে বলো, দর্শক পাওয়া যাবে না। এটা আসলে আমাদের ব্যর্থতা। যারা এখানে কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই কমাই দেন, ভাই কমাই দেন, মানুষ যাক, খেলা দেখুক, আনন্দ করুক, আপনাদের গ্যালারিগুলো ভর্তি থাকুক, অন্ততপক্ষে খালি না পড়ে থাকুক। আপনি 1000 টাকা টিকিট করলেন, 2000 টাকা টিকিট করলেন, যদি গ্যালারি খালি পড়ে থাকে, তাহলে আপনার সেই টিকিটের মূল্য করে তো লাভ নাই। মানুষের পকেট আর কত কাটবেন? একটু একটু মানুষের জন্য ছাড় দেন না ভাই। কি বলবো আর, বলার আসলে ভাষা নাই কসু।